শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় যে কোনো বিপদে আপনি নিজেকে উদ্ধার করার জন্য বা নিজেকে সুরক্ষিত রাখার জন্য কি করবেন সেই বিষয়ে। অর্থাৎ আজকের ভিডিওতে আমি বেশ কিছু এঞ্জেল নাম্বার, শক্তিশালী এঞ্জেল নাম্বার আপনাদেরকে শেয়ার করব, যে এঞ্জেল নাম্বারগুলি যে কোনো ধরনের বিপদ থেকে আপনাকে কিন্তু উদ্ধার করতে পারে যদি আপনি নাম্বারগুলোকে ব্যবহার করেন। তো নম্বরগুলো কি এবং কিভাবে ব্যবহার করবেন সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন। আমি পেয়ে গেছি জবটা স্যার, ফ্যাশন ডিজাইনের যে জবটা, মানে আমার যেটা খুব শখ, মানে ইচ্ছা ছিল আমার, যেটা অনেক দিন ধরেই আমার একটা স্বপ্ন ছিল ফ্যাশন ডিজাইনার হওয়ার। তো সেখানে আমি একটা কাজ পেয়ে গেছি স্যার। সত্যি ইউনিভার্স ইচ্ছা পূরণ করে, এটা আমি মানে প্রমাণ পেলাম। সত্যি খুবই থ্যাংক ইউ আপনাকে, আর ইউনিভার্স তো থ্যাংক ইউ অবশ্যই। আর প্লাস আমার অ্যাঞ্জেল, মাইকেল, ইউরিয়াল, গ্যাভিয়েল, রাফায়েল, সবাইকেই থ্যাংক ইউ। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু শ্রী মিঠুন রয়, রেইকি গ্র্যান্ড মাস্টার। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে যেরকম বললাম যে বিপদ আপদ যখন আমাদের জীবনে আসছে, তো সেই সময় আমরা এখান থেকে কোনো একটি নাম্বার যদি আমরা ব্যবহার করতে পারি, বা দুটি নম্বর বা তিনটি নম্বর যদি ব্যবহার করতে পারি, তাহলে আমরা কিন্তু সেই বিপদকে ঠেকিয়ে দিতে পারি, বা সেই বিপদে নিজেদেরকে বা নিজের পরিবারকে সেফ রাখতে পারি, সুরক্ষা প্রদান করতে পারি। তো এটি একটি ঈশ্বরের বরদানেরই মতো। তো এখানে যে এঞ্জেল নাম্বারগুলো আমি ব্যবহার করছি বা আপনাদেরকে শেখাচ্ছি, সেই এঞ্জেল নাম্বারগুলোকে আপনারা দয়া করে নোট করে রাখবেন, এবং যখন এই ধরনের পরিস্থিতি আসছে তার মোকাবেলা করার জন্য এই নাম্বারগুলোকে ব্যবহার করবেন। এর আগেও এই টপিকে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, যেখানে আর্কএঞ্জেল মাইকেলের কথা বলেছি, তাকে ডাকলে বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। বহু মানুষ তার সেই প্রে বা তাকে ডেকে বিপদ থেকে উদ্ধার বহুবার হয়েছেন, আগামীতেও নিশ্চয়ই হবেন। তো ওগুলো যেরকম রয়েছে সেগুলো তো আছেই, আপনারা জানেন, করতেই পারেন। পাশাপাশি আজকে যে নাম্বারগুলো আমি এখানে দেব, এই নাম্বারগুলোও কিন্তু সুন্দরভাবে আমাদেরকে সেই যে সিচুয়েশন সেখান থেকে বেরিয়ে যেতে সাহায্য করে, নিজেদেরকে একটা প্রোটেকশন শিল্ডের মধ্যে রাখতে সাহায্য করে। তো শুরু করছি। এঞ্জেল নাম্বারগুলো তো আমি স্ক্রিনে দেব বলেই দিলাম, আগে ব্যবহারটা বলে দিই। যারা প্রথম এই ভিডিও দেখছেন তাদের জন্যই বিশেষ করে বলছি, কারণ পুরনো ভিউয়ার যারা রয়েছেন তারা জানেন কিভাবে ব্যবহার করতে হয়। তো এঞ্জেল নাম্বারগুলো এই ক্ষেত্রে, এই বিপদে পড়লে তখন কি করবেন, তখন অনেক কিছু করা যাবে না। আপনি ধরুন এমন জায়গায় রয়েছেন সেখানে আপনার কাছে পেন বা কলম কিছু নেই, বা আপনি শরীরে লিখতে পাচ্ছেন না, তো দরকার নেই, এগুলো করার দরকার নেই। লেখা, জলের বোতলে লিখে জল পান করা বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো এখানে দরকার নেই। ইসি বানানো দরকার নেই। আর যদি আপনি পারেন, যে বাড়িতে রয়েছেন, কোনো একটা বিষয় শুনেছেন, সেক্ষেত্রে এগুলো আপনি করতে পারেন। ইসি বানাতে পারেন, আপনি শরীরে লিখে নিতে পারেন নাম্বারটিকে, এছাড়া জলের বোতলে লিখে জল পান করতে পারেন। অন্যান্য এঞ্জেল নাম্বার ব্যবহারের যেরকম সিস্টেম আর কি। অ্যাকচুয়াল পৃথিবীতে যত এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড আছে সব ব্যবহারের নিয়ম একই, ঠিক আছে? তো এক্ষেত্রে যেটা মূল, সেটা হচ্ছে মনে মনে আপনি জপ করবেন। আপনি মনে মনে বারবার এই তিনটে নম্বরের ভেতর থেকে যে কোনো একটি নাম্বার মনে মনে আপনি বারবার জপ করতে থাকবেন। আর তার আগে ভেবে নেবেন যে বিপদ থেকে আপনি উদ্ধার পেয়ে গেছেন, বা আপনি এই বিপদে সেফ আছেন, সুরক্ষিত আছেন, ভেবে নম্বরটিকে বারবার জপ করতে থাকবেন, বারবার জপ করতে থাকবেন। এক্ষেত্রে কিন্তু আর গোনাগুনির ব্যাপার থাকছে না, কারণ আপনি বিপদে পড়েছেন, সেখান থেকে উদ্ধার পাওয়ার জন্য নম্বরটি জপ করছেন। তো সেক্ষেত্রে তখন যতক্ষণ না বিপদ থেকে উদ্ধার পাচ্ছেন ততক্ষণই কিন্তু আপনাকে করে যেতে হবে। আপনি মাঝখানে থামতে অবশ্যই পারেন, কিন্তু বেশিরভাগ সময়টাই কিন্তু আপনাকে এই জব করে যেতে হবে। যত বেশি জব করবেন তত পজিটিভ এনার্জি তৈরি হবে,
তত আপনার চারপাশে একটা সুরক্ষা কবচ তৈরি হবে, তত আপনি সেই বিপদ থেকে নিজেকে সেভ করতে পারবেন। এটি হচ্ছে মূল বিষয়। আপনি কানে শুনেছেন যে অন্য কারো সমস্যা হয়েছে, অন্য কারো একটা বিপদ এসে পড়েছে তার সামনে, তো সেই জায়গায় আপনি তার উদ্দেশ্যে জপ করতে থাকুন, প্রক্সি চ্যান্টিং যাকে বলা হয়। সেক্ষেত্রে ভেবে নিন যে সে ওই বিপদ থেকে উদ্ধার পেয়ে গেছে, ভেবে জপ করতে থাকুন, বারবার জপ করতে থাকুন, বারবার জপ করতে থাকুন। যতক্ষণ না সে বিপদ থেকে বেরিয়ে আসছে ততক্ষণ আপনি জপ করতে থাকুন। প্রত্যেকবারই জপ করার সময় ভেবে নেবেন সে বিপদ থেকে উদ্ধার পেয়ে গেছে, ভেবে জপ করতে থাকুন। নিজের ক্ষেত্রে যদি হয় তাহলে প্রত্যেকবারই ভাববেন যে আপনি বিপদ থেকে বেরিয়ে গেছেন, তারপর জপ করবেন। এইটা হচ্ছে সিস্টেম। এখানে 3টি এঞ্জেল নাম্বার আপনাদেরকে দেওয়া হচ্ছে। একটি হচ্ছে 8888। এটি খুবই সহজ একটি নাম্বার এবং মনে রাখার মতো নাম্বার। 8888 আপনি সবসময় মনে মনে জপ করবেন। আগে ভেবে নেবেন যে আপনি বিপদ থেকে উদ্ধার পেয়ে গেছেন, তারপর 8888 বা 8888 মনে মনে আপনি জবটা চালিয়ে যাবেন, জবটা চালিয়ে যাবেন। আরেকটি নাম্বার, সেটিও ছোট, সেটি হচ্ছে 71931। 71931 71931 এইভাবে জব করবেন, 5টা সংখ্যার 71931। এই যে 8888 যে নাম্বারটা দিলাম, এটি হচ্ছে ডিভাইন প্রোটেকশন শিল্ড ক্রিয়েট করে। ডিভাইন প্রোটেকশন শিল্ড অর্থাৎ ঈশ্বরীয় একটা সুরক্ষা কবচ আপনি পেয়ে যাবেন যখন 8888 বারবার জপ করবেন। অর্থাৎ ঈশ্বরই আপনাকে সুরক্ষা প্রদান করবে, আপনার চারপাশে একটা সুরক্ষা কবচ তৈরি করে দেবে এই নম্বরটি বারবার জপ করার ফলে। আর 71931 যেটি বললাম সেটি হচ্ছে প্রোটেকশন এগেইনস্ট ডেঞ্জার। বিপদের থেকে আপনাকে প্রোটেকশন দেয়, সুরক্ষা প্রদান করে। ঠিক আছে, এটা যদি জব করেন। আরেকটি নাম্বার আছে একটু বড়, সেটা হচ্ছে প্রোটেকশন শিল্ড অন হয়ে যাবে। প্রোটেকশন শিল্ড আপনার চারপাশে ক্রিয়েট হয়ে যাবে, তৈরি হয়ে যাবে, যাতে আপনি সুরক্ষায় থাকতে পারেন। সেই নাম্বারটি হচ্ছে 8144814719। 8144814719। তো এই যে 3টি নম্বর, এই 3টি নম্বরের মধ্যে থেকে যে নম্বরটি আপনার খুব পছন্দের হলো, যেটা আপনার খুব ভালো লাগলো, সেই নম্বরটিকে আপনি সবসময় মাইন্ডের মধ্যে সেভ করে রাখুন। যদি জীবনে কখনো, আমি আবারও বলবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি কারো জীবনে কোনো বিপদ আপদ না আসুক, এটাই চাই। কিন্তু যদি কোনো সময় ইনকেস চলে আসে, সেক্ষেত্রে যে নাম্বারটি মাইন্ডে সেভ করলেন অর্থাৎ মনে রেখেছেন, সেই নম্বরটি সেই মুহূর্তে জপ করতে শুরু করে দিন। দেখবেন ঈশ্বরের কৃপায়, এঞ্জেলসদের আশীর্বাদে আপনি কিন্তু সেই বিপদ মুক্ত হয়ে যাবেন। এবারে কয়েকটি কথা বলি, সেটি হচ্ছে এই ডিভাইন প্রোটেকশন, এই কথাটা বলতে গিয়ে আমার আরেকটি সুইচ ওয়ার্ডের কথা মনে পড়লো, যেটি এই ক্ষেত্রে কিন্তু কাজ করে। তো সেটিও এখানে বোনাস বলতে পারেন দিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে ডিভাইন প্রোটেকশন শিল্ড অন বলতে হবে। ঠিক আছে, যেরকম এখানে ডিভাইন প্রোটেকশন শিল্ড আপনি পেয়ে যাচ্ছেন 8888 চ্যান্টিং করে। তো সেই যে ডিভাইন প্রোটেকশন শিল্ড আমি আপনাদের বললাম, সেখান থেকে আমার মাথায় চলে এলো, মনে আছে যে এরকম একটি সুইচ ওয়ার্ড আছে যেটি কিন্তু এই ক্ষেত্রে আমাদেরকে খুব ভালো হেল্প করে। আরও আছে, তো এটা এই মুহূর্তে মনে পড়লো কারণ পুরো লাইনটা মিলে গেছে। এখানে ডিভাইন প্রোটেকশন শিল্ড এই পর্যন্ত তো মিলে গেছে, তারপর একটা অন বসিয়ে দিলেই একটা সুইচ ওয়ার্ড তৈরি হয়ে যাবে, ডিভাইন প্রোটেকশন শিল্ড অন। আপনি এটাও বলতে পারেন। অর্থাৎ 3টে যে এঞ্জেল নাম্বার, তারা যে কাজ করবে, ডিভাইন প্রোটেকশন শিল্ড অন যদি আপনি বলেন বারবার, ডিভাইন প্রোটেকশন শিল্ড অন, ডিভাইন প্রোটেকশন শিল্ড অন, ডিভাইন প্রোটেকশন শিল্ড অন যদি বারবার বলতে থাকেন, সেই একই উপকার পাচ্ছেন। বুঝতে পেরেছেন? তাহলে 3টে এঞ্জেল নাম্বার, একটা সুইচ ওয়ার্ড, এটা এক্সট্রা হয়ে গেল। যাই হোক, এটা একটা বোনাস, লিখে রাখতে পারেন, প্রয়োজনে ব্যবহার করতে পারেন। অনেকে এঞ্জেল নাম্বার ব্যবহার করার চাইতে সুইচ ওয়ার্ড ব্যবহার করাটা বেশি পছন্দ করেন আর কি। তো ধরুন তাদের জন্যই ঈশ্বর আমাকে দিয়ে বলালেন, আমি বলে দিলাম। তাহলে এই যে 4টে বিষয় এখানে রইল, এর ভেতর থেকে যে কোনো একটা আপনি সেই সিচুয়েশনে বারবার বারবার জব করবেন, দেখবেন সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে যাবেন। এই হচ্ছে মূল বিষয়। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে
হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন হিলিং এর মাধ্যমে। তো এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি করাই, যে কোনো কোর্স করার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।